হ্যালো বন্ধুরা, তো সিম্পল লাইফস্টাইল উইথ পারমিতা তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখো আমি নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন টিপস নিয়ে, তো যেটা আমাদের রান্নাঘরে খুবই দরকারি। তো এখানে দেখো আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি রান্নাঘরে, যখন যেটা সব সময় কাজে লাগে। আর এটা আমি বেশ কয়েকদিন পরিষ্কার করিনি, যেটা তোমাদের দেখাবার জন্যে। এটা কিভাবে আমি পরিষ্কার করব সেটাই তোমাদের দেখাবো। তো এখানে দেখো আমি প্রথমে একটু বাটিতে ভিনিগার নিয়ে নিলাম, তারপরে নিয়ে নেব 1 চামচ মতো বেকিং সোডা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 টুকরো লেবুর রস। এবার এই মিশ্রণটি আমি ভালো করে এখন গুলে নেব। এবার এর মধ্যে আমি একটা পুরনো ব্রাশ নিয়ে নেবো, যেটা আমাদের সবাইয়েরই বাড়িতে থাকে, পুরনো ব্রাশ। একটা ব্রাশ নিয়ে নেবো, সেই ব্রাশের সাহায্যে এটাকে ভালো করে গুলে নেবো। এবার গুলে এটাকে আমি এখন মিক্সিতে ভালো করে মাখিয়ে নেবো। তো তোমাদের বাড়িতে যদি পুরনো স্কচব্রাইট থাকে তো সেটা করেও তোমরা লাগাতে পারো, নরম স্কচব্রাইট যেটা নরম হয়ে যাওয়া, তো সেটা করেও লাগাতে পারো। তো আমি ব্রাশে করে লাগিয়ে নিচ্ছি, কারণ এই ফাঁকগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে ব্রাশে করে লাগালে। আর দেখো আমার মিক্সিটায় ফাড় ধরে গেছে, এটা অনেক দিন আগেকারের মিক্সি, কয়েক বছর হয়ে গেল, তো একটু ফাড় ধরে গেছে। তো অনেক ব্যবহার হয়েছে এই মিক্সিটা। তো দেখো এখন আমি ভালো করে মিক্সিটায় মাখিয়ে নিচ্ছি এই মিশ্রণটি মাখিয়ে আমি এটা রেখে দেবো 10 থেকে 15 মিনিট। আর এর পিছনটা দেখো এত নোংরা হয়েছে, যেটা তোমরা সবাই দেখতে পাচ্ছ, তো বলার কিছু নেই। এই পিছনটা প্রচুর নোংরা হয়েছে, আর সামনেটাও তাই হয়েছিল, কিন্তু পিছনটা বেশি হয়েছে। তোমাদেরকে দেখাবো বলেই আমি এটা বেশ কয়েকদিন হয়ে গেল পরিষ্কার করিনি, যাতে তোমরা ভালো করে বুঝতে পারো জিনিসটা। তো দেখো এখন আমি ভালো করে সব জায়গায় মিশ্রণটি মাখিয়ে নিচ্ছি। আর মিশ্রণটি মাখাতে মাখাতেই দেখো ব্রাশেই উঠে আসছে অনেকটা নোংরা। আর যদি পুরনো স্কচব্রাইট দিয়েও যদি এগুলো মিশ্রণটি লাগাও, তাহলে একটু চিপে নিয়ে লাগাবে, কারণ যদি বেশি ঢুকে যায় তাহলে এটা শর্ট হয়ে যেতে পারে। সেই জন্য একটু চিপে চিপে নিয়ে একটু লাগাতে হবে মিশ্রণটিকে, যেন ভেতরে যেন ঢুকে না যায় মিশ্রণটি। তো দেখো এইভাবেই লাগিয়ে নিতে হবে। এবার একটা নরম কাপড় নিয়ে নিতে হবে, সেটাকে ভালো করে জলে ভিজিয়ে সেটাকে নিংড়ে তারপরে ওটাকে গাগুলো মুছে নিতে হবে পরিষ্কার করে। তো এটা আমি 15 মিনিট বাদে করেছি। তো দেখো অনেক একবারে ভালো নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। তো এবার ভেতরটাকেও আঙুলে করে করে ঢুকিয়ে পরিষ্কার করতে হবে। আর ওই যে ফাঁকগুলো আছে সেই ফাঁকটা আর যদি না ঢোকে ব্রাশ কিংবা ন্যাকড়া, সেটাকে একটা ছুরি নিয়ে ছুরিটার মধ্যে দিয়ে ঢুকিয়ে সেটাকে মুছে নিতে হবে। এদিক দিয়ে ঢুকিয়ে ওদিক দিয়ে বার করলে ন্যাকড়াটার মাধ্যমে, তাহলে সেটা খুবই পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি ওইভাবেই করে নিচ্ছি, কাপড়টাকে এখান দিয়ে ঢুকিয়ে ওদিক দিয়ে বার করে নিচ্ছি ছুরিটার মাধ্যমে। তো দেখো এখন আমার মিক্সি একদম পরিষ্কার হয়ে গেছে। তো তোমরা দেখেছিলে প্রথম অবস্থায় কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে। তো একবারে ঝকঝক করছে, আর পেছনটা দেখো একবারে পরিষ্কার হয়ে গেছে। আর এই তারটাও অনেক সময় নোংরা হয়ে যায়, আমারটাও নোংরা হয়ে গেছিলো, সেটা আর দেখাতে পারিনি, সেটাও ওই রকমভাবেই পরিষ্কার। আর আমার টিপস যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।